আসসালামু আলাইকুম এভরিওয়ান, আমার নতুন চ্যানেলে সবাইকে স্বাগতম জানাচ্ছি। আমার নতুন চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সবাই পাশে থাকবেন। আজকে শেয়ার করছি ঘরোয়া একটি মাত্র উপকরণ দিয়ে কিভাবে নর্মাল ফ্রিজ পরিষ্কার করতে পারবেন। তো আমার ফ্রিজটা অনেক দিন আমি পরিষ্কার করিনি, আমি বাসায় ছিলাম না, যার কারণে ফ্রিজটা অনেক নোংরা হয়ে গিয়েছে। তো এটার জন্য কেউ কোনো বাজে মন্তব্য করবেন না। তো ফ্রিজে প্রথমে যে বক্স বা খাবার ছিল সেগুলো পরিষ্কার করে নিয়েছি। এবার একটা মগের পরিমাণ মতো পানি নিয়ে নিয়েছি। এটার মধ্যে দিয়ে দিচ্ছি ডিশওয়াশ ক্লিনার। আমরা যে প্লেট মাজার জন্য ভীমটা ব্যবহার করি সেখান থেকে আমি 2 টেবিল চামচ পরিমাণে নিয়ে নিয়েছি। এবার পানিটার সাথে ডিশওয়াশটা খুব ভালোভাবে মিশিয়ে নিব। এবার যে স্ক্রাবারগুলো আছে প্লেট মাজার, সে একটা স্ক্রাবার নিয়ে নিয়েছি। স্ক্রাবারটা দিয়ে প্রথমে ভেজিটেবল বক্সের যে ঢাকনাটা আছে সেই ঢাকনাটা বেসিনে নিয়ে পরিষ্কার করলে কিন্তু খুব ভালোভাবে এটা ক্লিন হয়ে যাবে। তো এটা খুলে চেষ্টা করবেন বেসিনে নিয়ে পরিষ্কার করার। এবার যে স্ক্রাবারটা নিয়েছি সেই স্ক্রাবারটা দিয়ে প্রথমে ফ্রিজের পরিষ্কার অংশটাকে ভালোভাবে ক্লিন করে নিচ্ছি। যে অংশটাতে ময়লা কম সেই অংশটা আগে পরিষ্কার করে নেবেন। আমি একদম উপরের অংশ থেকে ফ্রিজটা ক্লিন করে নিচ্ছি। তারপর যে অংশে ময়লা আছে সেই অংশটাকে খুব ভালোভাবে একটু স্ক্রাবারটা দিয়ে ডলে ডলে পরিষ্কার করে নিতে হবে। তারপরে উপরের অংশটা এবং ফ্রিজের সাইডগুলো খুব ভালোভাবে স্ক্রাবারটা দিয়ে একটু পরিষ্কার করে নিতে হবে। স্ক্রিনে দেখতেই পাচ্ছেন আমি কীভাবে একটু আলতো হাতে ঘষে নিচ্ছি। এখানে কিন্তু সফট জাতীয় যে স্ক্রাবারগুলো সেই স্ক্রাবারগুলো ব্যবহার করতে হবে, তা নাহলে কিন্তু ফ্রিজে স্ক্র্যাচ পড়ে যাবে। ফ্রিজের যে লোহার তাকগুলো আছে সেগুলোকেও ভালোভাবে একটু ক্লিন করে নিচ্ছি। আপনারা চাইলে এগুলো খুলেও কিন্তু ক্লিন করে নিতে পারেন। ফ্রিজের যে উপরের অংশটা আছে লকের অংশটা, সেই অংশটাকে খুব ভালোভাবে আমি একটু স্ক্রাবারটা দিয়ে ঘষে নিলাম। এবারে সেলফটা আমি খুলে নিচ্ছি। খুলে পরিষ্কার করলেই ভালো পরিষ্কার হবে, তার জন্য আমি এটা খুলে পরিষ্কার করে নিচ্ছি। আর এটা আটকানোর যে ছিদ্রগুলো আছে সেটা খুব ভালোভাবে ক্লিন করা যাবে, তার জন্য সবগুলো তাক খুলে নিয়েছি। আমি যে অংশটা এখন খুলে দেখাচ্ছি এই অংশটা একটা চাবির মতো আছে প্লাস্টিকের। এটা দিয়ে কিন্তু ফ্রিজের অতিরিক্ত যে পানিটা আসে সেটা কিন্তু পিছন দিয়ে বের হয়ে যায়। তো এটার মধ্যে কিন্তু অনেক ময়লা জমে, সবসময় এটাকে ক্লিন রাখার চেষ্টা করবেন, তাহলে কিন্তু ফ্রিজ অনেক দিন পরিমাণে টেকসই হবে। সেলফগুলো সেট করার যে ছিদ্রগুলো থাকে সেগুলোর মধ্যে কিন্তু প্রচুর পরিমাণে ময়লা জমে থাকে। তো এগুলোকেও খুব ভালোভাবে একটা আঙুল ঢুকিয়ে তারপরে ক্লিন করে নেবেন। আশা করি বুঝতে পারছেন কিভাবে ক্লিন করতে হবে। এবার যে ছিদ্রটা আছে একটা প্লাস্টিকের একটা চাবি মোড়ানো আছে এই ছিদ্রটার মধ্যে, এটা থেকে চাবিটা দিয়ে কিন্তু ময়লাটা বের করে নিতে হবে। ভিডিওতে দেখে বুঝতে পারবেন আমি কিভাবে এই ছিদ্র থেকে ময়লাগুলো বের করছি। তো এবার একটা সুতি কাপড় নিয়ে নিতে হবে। সুতি কাপড়টা দিয়ে খুব ভালোভাবে এই পানিগুলোকে পরিষ্কার করে নিতে হবে। দেখতেই পাচ্ছেন ভিউয়ার্স কতটা ময়লা জমেছে এই ছিদ্রটার মধ্যে। ফ্রিজে যদি বরফ জমে বা অতিরিক্ত পানি হয় সেই পানিটা কিন্তু এই ছিদ্রটা দিয়ে বের হয়ে যায়। তবে একটা সুতি কাপড় একটু চিকন করে এই ছিদ্রটার মধ্যে ঢুকিয়ে দিলাম। অতিরিক্ত যে ময়লাটা সে ময়লাটা কিন্তু কাপড়টার সাথে চলে এসেছে।
একইভাবে আমি আরও 2 থেকে 3 বার কাপড়টা ভিতরে দিয়ে তারপরে ময়লাটাকে ক্লিন করে নিব। এবার চাবিটা দিয়ে আমি আরেকটু দেখে নিচ্ছি ভিতরে আর কোনো ময়লা আছে কিনা। তো ভিতরে আর কোনো ময়লা নেই। তো এবার সুতি কাপড়টা দিয়ে ভালোভাবে পরিষ্কার করে নিচ্ছি। সুতি কাপড়টা দিয়ে পুরোটা ফ্রিজ কিন্তু খুব ভালোভাবে আমি ক্লিন করে নিয়েছি। এবার দরজার যে পার্টগুলো থাকে এই দরজার পার্টগুলোর মধ্যে কিন্তু অনেক কিছু পড়েছিল, দেখতেই পাচ্ছেন ভিউয়ার্স, ডাল, কিশমিশ, অনেক কিছু। যেহেতু বাচ্চা বাসায় আছে, বাচ্চারা কিন্তু ফ্রিজটা খুলে এটা সেটা নিতে চায়, তখন কিন্তু অনেক কিছু পরে ফ্রিজটা নোংরা হয়ে যায়। আমার ফ্রিজের ক্ষেত্রে কিন্তু সেই ঘটনাই ঘটেছে। তো এবার ফ্রিজের যে ডোরটা আছে সেই ডোরটাকে খুব ভালোভাবে ক্লিন করে নিচ্ছি। আপনারা চাইলে কিন্তু এটাকে খুলে ক্লিন করে নিতে পারেন। আমার এটা যেহেতু একবারে আটকানো, স্কচ টেপ দিয়ে আমি পুরোটাকে আটকে নিয়েছি, তার জন্য এটাকে খুলে আমি ক্লিন করতে পারছি না। এটাকে লাগানো অবস্থায় আমি ক্লিন করে নিচ্ছি। একইভাবে ডোরের যে পার্টগুলো আছে সবগুলো পার্ট আমি এভাবে ক্লিন করে নিব। প্রথমে স্ক্রাবার আর ভিম বার দিয়ে উপরের যে ময়লাটা সেই ময়লাটাকে ক্লিন করে নিতে হবে। তারপরে একটা সুতি কাপড় দিয়ে খুব ভালোভাবে ক্লিন করে নিতে হবে। দেখতেই পাচ্ছেন ভিউয়ার্স, আমি একটা একদম সুতি কাপড় নিয়ে নিয়েছি। সুতি কাপড়টা দিয়ে সবগুলো ময়লা ভালোভাবে একটু ক্লিন করে নিচ্ছি। ডাল আর কিশমিশ যে পড়েছিল সেগুলো কিন্তু আমি হাতের সাহায্যে একটু তুলে নিচ্ছি। কাপড়টা দিয়ে তুলে নিলে কিন্তু সবগুলো খুব সুন্দরভাবে ক্লিন হয়ে যাবে। নিচের অংশটাও খুব ভালোভাবে একটু ক্লিন করে নিচ্ছি, যাতে করে ভিতরে কোনো ময়লা না থাকে। ঠিক একইভাবে আমি সবগুলো তাক পরিষ্কার করে নিচ্ছি। তো দেখতেই পাচ্ছেন ভিউয়ার্স কি সুন্দর ক্লিন হয়ে গিয়েছে। এবার একদম শুকনো আরেকটা কাপড় নিয়ে নিয়েছি, সুতি কাপড়, যাতে ফ্রিজে কোনো পানি না থাকে। তো আমার এই ডোরটা কিন্তু একটু আলগা হয়ে গিয়েছে একটা সাইড। এবার একদম শুকনো কাপড় দিয়ে সবটা ফ্রিজ ভালোভাবে পরিষ্কার করে নিলেই কিন্তু দেখবেন ফ্রিজটা খুব সুন্দরভাবে ক্লিন হয়ে যাবে। তো আমি একদম শুকনো সুতি কাপড় দিয়ে ফ্রিজটাকে আরও একবার ভালোভাবে একটু মুছে নিচ্ছি। ফ্রিজ চেষ্টা করবেন ম্যাক্সিমাম 2 মাস পর পর ফ্রিজটাকে এরকমভাবে পরিষ্কার রাখার, তাহলে দেখবেন ফ্রিজ থেকে কোনো বাজে দুর্গন্ধ আসবে না আর ফ্রিজও খুব ভালো পরিষ্কার থাকবে। আমি সবসময় আমার ফ্রিজ 2 মাস পর পর ক্লিন করে থাকি। তো পুরোটুকু ফ্রিজ কিন্তু আমি খুব সুন্দরভাবে ক্লিন করে নিয়েছি। আশা করি আমার আজকের এই ভিডিও টিপসগুলো আপনাদের কাছে খুব উপকারে আসবে। আর যদি ভিডিওটি ভালো লাগে চ্যানেলটা সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। ফ্রেন্ডস এবং ফ্যামিলির সাথে শেয়ার করতে ভুলবেন না। যারা এভাবে ফ্রিজ ক্লিন করেননি, একবার হলে এভাবে ফ্রিজ ক্লিন করে দেখবেন কতটা সহজভাবে ফ্রিজটা পরিষ্কার করা যায়। এবার যে তাকগুলো ছিল সে তাকগুলো আমি সেট করে নিচ্ছি। ভেজিটেবল বক্সটা কিন্তু আমি খুব ভালোভাবে ওয়াশ করে নিয়েছি। তো ভিউয়ার্স দেখতে পাচ্ছেন কত সুন্দরভাবে ফ্রিজটা পরিষ্কার করে নিলাম। এরকম আরও নতুন নতুন ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আসসালামু আলাইকুম।